এই তো এখানে একটা বোতল পড়ে আছে, এটা নিয়ে নিই। দেখি তো এখানে আর বোতল আছে কিনা। ওই যে এই আপুটার কাছে আরেকটা বোতল, এইটাও নিয়ে নিই। এই যে আরেকটা বোতল পেয়ে গেলাম। আচ্ছা পানিগুলি এখন ঢেলে দিই। আর একটু দিব। আচ্ছা ঠিক আছে, এখন আমি বোতলটা নিয়ে যাই। যাক, আরেকটা বোতল নিয়ে নিলাম। আরে এখানে তো আরেকটা বোতল আছে, এই বোতলটাও নিয়ে নিই। এখন বাকি পানিটা দিয়ে ফলটা ধুয়ে দিই। যাক, পানি তো শেষ হয়ে গেছে, এখন এই বোতলটাও নিয়ে নিই। যাক, আজকে অনেকগুলি বোতল হলো, এখন বাসায় চলে যাই। এই ভাই, এটাও নিয়ে যাও। ও আচ্ছা আচ্ছা, দেন, থ্যাংক ইউ আপা। যাক, এখন বাসায় চলে যাই। দাঁড়া, আমার ব্যাগটাও নিয়ে যা। ওরে রে, আজকে তো আমার কপালটা অনেক ভালো। যাক, ব্যাগটাও নিয়ে নি। এখন তাহলে বাসায় যাই। এই দাঁড়া, এখন আমাকেও নিয়ে যা। ওরে রে, আজকে আমার কপাল যে কি ভালো। ফার্স্টে তো বোতল পেলাম, তারপর ফল পেলাম, আর এখন তো একটা সুন্দরী মেয়েও পেলাম। আসো, তোমাকে কান্দে করে বাসায় নিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন।